দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অগ্ন্যুৎপাতের ভয়াবহতা নাড়া দিয়েছে পুরো বিশ্বকে। হতবাক করেছে বিজ্ঞানীদেরও। কেন এত শক্তিশালী ছিল এই বিস্ফোরণটি? ঠিক কী কারণে, কিভাবে উৎপন্ন হলো সুনামি? এসব প্রশ্নের উত্তর খুঁজেছেন বিশেষজ্ঞরা। স্যাটেলাইটের ছবি নিয়ে চলছে বিশ্লেষণ। সুপ্ত থাকা আগ্নেয়গিরির জেগে ওঠা প্রকৃতির স্বাভাবিক বিষয়, তবে অগ্ন্যুৎপাতের এমন রুদ্রমূর্তি, এমন ভয়াবহ বিস্ফোরণ বিরল। হুঙ্গা হাপায় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত কাঁপিয়ে দিয়েছে গোটা দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় এলাকা। ২০ কিলোমিটার উচ্চতা পর্যন্ত ছড়ায় ছাই আর ধোঁয়া। টোঙ্গার সমুদ্রতলের প্রবল বিস্ফোরণের শব্দ শোনা গেছে ৮০০ কিলোমিটার দূরের ফিজিতেও। নাড়া পড়েছে ১৬,৫০০ কিলোমিটার দূরে ব্রিটেনের ব্যারোমিটারেও। নজিরবিহীন অগ্ন্যুৎপাতের পর এর ভয়াবহতার কারণ অনুসন্ধানের চেষ্টা করছেন বিশেষজ্ঞরা, আর সেজন্য স্যাটেলাইটের ছবি মূল ভরসা তাদের। পৃথিবী থেকে অন্তত ৩৬,০০০ কিলোমিটার উচ্চতায় আবহাওয়া পর্যবেক্ষণকারী কৃত্রিম উপগ্রহগুলোয় ধরা পড়ে সবচেয়ে স্পষ্ট ছবি, যেগুলো জড়ো করেই অগ্ন্যুৎপাত ও সুনামির উৎপত্তি নিয়ে চলছে গবেষণা। ২০১৫ সালে আগ্নেয়গিরিটি পরিদর্শন করেছিলাম। ৯০০ বা ১৮০০ বছর আগে যে ধারণা পাওয়া যায় তার তুলনায় অনেক বড়। গত ডিসেম্বর থেকেই সেখানে উদগীরণ শুরু হয়। ১৩ জানুয়ারি থেকে ১৫ জানুয়ারির মধ্যে অগ্ন্যুৎপাত ভয়াবহ বেড়ে যায়। ভিতরে কি প্রভাবিত করেছে তা এখনো স্পষ্ট নয়। বিজ্ঞানীরা মনে করছেন, সাগরের অল্প গভীরতায় অবস্থানের কারণেই অগ্ন্যুৎপাতের তীব্রতা হয়েছে বেশি। উত্তপ্ত লাভা ও শীতল জলের মিশ্রণে হয়েছে বিস্ফোরণ। বেশি গভীরে থাকলে পানির শীতলতায় কমে যেত অগ্ন্যুৎপাতের তীব্রতা। শনিবারের অগ্ন্যুৎপাতের পর ছাই ও গ্যাস স্ট্র্যাটোমণ্ডল পর্যন্ত পৌঁছে যাওয়ায় বায়ুমণ্ডলে তৈরি হয়েছে এক ধরনের ভারসাম্যহীনতা। ভূপৃষ্ঠ বা সমুদ্রতলে ফাটলে বেরিয়ে আসে পৃথিবীর অভ্যন্তরের লাভা। তীব্র অগ্ন্যুৎপাতের কারণে সমুদ্র তলদেশ থেকে পাথর ও ছাই প্রচণ্ড গতিতে উঠে যায় উপরে। এতে সাগরের তলদেশে পরিবর্তন আসে, বায়ুচাপেও হঠাৎ পরিবর্তন হয়। এতে সমুদ্রের পানিতে যে তুমুল কম্পন তৈরি হয় সেটি উপরিভাগে বিশাল ঢেউ উৎপন্ন করে। সেই ঢেউ ফুলে ফেপে উঠে সুনামি আকারে আছড়ে পড়ে তীরে। এর আগে প্রায় ৯০০ বছরের ব্যবধানে দুবার এ ধরনের দুর্যোগের সাক্ষী হয় বিশ্ব। সে হিসেবে এবছর আরো বড় বিপর্যয়ের আশঙ্কাও করছেন বিশেষজ্ঞরা। সাথে একটি মজার তথ্য দিয়েছেন তারা। বড় ধরনের অগ্ন্যুৎপাত নাকি পৃথিবীর তাপমাত্রা কমাতে সাহায্য করে। ডরথি তাসরিন, যমুনা নিউজ।